আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের জন্য আরও একটি এয়ার কন্ডিশন নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে জেনারেল 2 টন একটি এয়ার কন্ডিশন। এটা কিন্তু অরিজিনাল জেনারেল এয়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 2 টনের একটি এয়ার কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, নতুনের মতনই কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আমরা আপনাদের একটু চারপাশটা আমি একটু ঘুরিয়ে দেখাই এয়ার কন্ডিশনের। দেখতে পাচ্ছেন এই যে ব্যাক সাইড এবং এই সাইড, এই যে এখানে কিন্তু স্টিকার রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এবং এটা কিন্তু মেড ইন থাইল্যান্ড লেখা দেখতে পাচ্ছেন, এই যে মেড ইন থাইল্যান্ড। তো এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন মডেল নাম্বারটা, এই যে মডেল নাম্বারটা 24 মডেল, মেড ইন থাইল্যান্ড, 2500 জেনারেল এয়ার কন্ডিশন। এই যে এখানে দেখতে পাচ্ছেন আউটডোরটা, এই যে আউটডোরে কিন্তু এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন মেড ইন থাইল্যান্ড। সব কিছুই কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদের একটু কন্ডেন্সার দেখাই, আউটডোর কন্ডেন্সার। এই যে এই বসে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু বন্ধুরা এই এসিটা আছে। এটা 2 টনের একটি এয়ার কন্ডিশন। আপনারা যদি এই সিটি নিতে চান, আমি আপনাদের এই পাশে একটু দেখাই, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু আছে। তো আপনারা বন্ধুরা যদি এই সিটি নিতে চান তাহলে সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা এবং আমাদের ফোন নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনি সেখান থেকে নাম্বার নিয়ে আমাদের ফোন দিয়ে আমাদের সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। তো এই সিটি যদি আপনারা কিনতে চান, এই সিটি কিনতে পারবেন মাত্র 35,000 টাকা। 35,000 টাকা হলে কিন্তু আপনারা 2 টন এত সুন্দর একটি এয়ার কন্ডিশন খুব সহজে আমাদের থেকে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু এরকম এয়ার কন্ডিশনের প্রতিনিয়তই ভিডিও আপলোড করে থাকি এই চ্যানেলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।